আসসালামু আলাইকুম। আমাদের কাছে সব ধরনের সুইং মেশিন, ডিসপ্লে বোর্ড, কিপ্যাড, বিভিন্ন রকমের ডিসপ্লে, প্লেন মেশিন, সুইং মেশিন, টু নিডল মেশিন, বারটেক মেশিন, বাটন হোল মেশিন, এপিডাব্লিউ মেশিন, আইলেট হোল মেশিন, সব ধরনের মেশিনের ডিসপ্লে পাইবেন। ডিসপ্লে, তারপর কিপ্যাড, সার্ভো মোটর, বিভিন্ন ধরনের ইলেকট্রিক আইটেমগুলো আমাদের কাছে পাবেন। এছাড়াও স্পেয়ার পার্টস, সব ধরনের স্পেয়ার পার্টস আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা ইন্ডাস্ট্রিয়াল ট্রেড সেন্টার, হাসনাত এন্টারপ্রাইজ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে